Sol, যেখানে সরসরাসুর কে যায় না আর ওখানে ভূতের ভয় আছে সেখানে যাইতেছি ভূত এই তুই কোন জায়গায় যাবি হ্যাঁ ভালো করে বল তো কথা পরিষ্কার করে কর তুই কই যাইতাছস ইয়া যাইতাছি দাদা আমরা হইতেছি শুন জায়গায় যাইতাছি সে জায়গায় গেলে আমি এমন একটা জিনিস পাবো সেটা দিয়ে অনেক উপকার হইব কি এই এইসব কথা বাদ দে তুই আগে বল তুই কই যাইতাছস আমি আমি যেতে শেওড়াতলা শেওড়াতলা এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি শেওড়াতলা দিনে দুপুরে মানুষ খেয়ে ফেলায় মাটির টলে দাবায় রাখে ঘাড় মাঠ খাই ফেলে তুই সেই জায়গায় যাবি চুপ থাক তো আমি কিছু জন্য যাইতে সেই তো আগে শুনবি শোন আমি তিন দিন একই স্বপ্ন দেখছি আমি শুধু দেখছি সোনার গাড়ি আর রূপার গাড়ি ওই জায়গায় আছে আর আমি যাই ওগুলো খুঁজতেছি কিন্তু আমি এখনো পাই নাই তিন দিনে একই স্বপ্ন দেখছি দেখা আমার মনে কৌতূহল যাচ্ছে আমার ওগুলো নিতেই হবো আরে না তুই এটা কি কইতাছিস ওরে তুই যাস না তোর বিপদ হবো দিয়ান তুই শুধু সোনার রূপার গাড়ির জন্য লোভ করে এখানে যাইতাছস তোর কাছে জীবনটা আগে না না আমি লোভ করতাছি না আমি মানুষের ভালোর জন্যই করতাছি মানে ও সোনার রূপার গাড়ি কোনো অসুস্থ লোকের সহায় দিলে সে পুরোপুরি সুস্থ হয়ে যাবো আর এটা সোনার গাড়ির কাছে যা চামো তাই পাওয়া যাবো আমার যাইতে দে গেলে তুই একা যাবি না গেলে আমরাও তোর সাথে যাবো কিন্তু তোরা ভয় পাবি না তো না আমরা ভয় পাবো না তুই যেতে পারলে আমরা কেন যেতে পারবো না আমরা তোর লগে যাবো চল চল সাবধান আমরা ভিতর দিকে যাইতেছি তো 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 জঙ্গল আরো গভীর হইতেছে আরো অন্ধকার হয়ে আসতেছে চুপ থাক তো যাই দে যতই গভীর হোক ভয় পাওয়া যাবো না চল এই এই জায়গায় আমি স্বপ্ন দেখছিলাম এই জায়গায় করতে হবো ভয় পাস না আমার খুব ভয় করতেছে আমারও শোন ভয় পেলে চলবে না চুপ করে দাদা আমরা মনে হয় আমার মনে হয়
কোনো চিন্তা করিস না আমি সব দেখছি যে পিছন থেকে তাকালে ঘাড় মটকে দেব চুপ করে ধরে থাক তোদের পিছনে কত বড় সাপ এত কার মুক্তি ফেলব আমি বলতেছি তাকাস না কিন্তু ধোকা দিতেছে চুপ করে দাঁড়া থাকলাম কিছু মিথ্যা কথা হইতাছে পিছনে তাদের সব ধ্বংস হয়ে যাচ্ছে তোদের দিকে এগিয়ে যাচ্ছে আমার মনে হয় খুব আছে আমার মনে তো স্যাম পাই গেছি খুরিস্টা বাটি দেখলাম প্রথম পাইলাম রূপার গাড়ি তোমাকে সোনা গাড়ি খুঁজতে হইব আমার মনে হয় নেই সোনা গাড়ি আছে আর পাবি না পিছে দেখ পিছে দেখ বড় একটা ট্রাক আসছে সোনা গাড়ি সোনার গাড়ি পাবি না এই তো দেখ আমার হাতে সোনার গাড়ি দেখ এই তো সোনার গাড়ি কিন্তু সেই সোনার গাড়ি বের কর বের কর তোরা তাহলে পেয়ে গেছিস সব
শুন তোমরা আবার বলতাছি যাই হয়ে যাক না কেন পিছন দিকে থাকবে না আমি আসছি শুনে দে বাচ্চাগুলো তো খুবই সাহসী অবশেষে সোনার উপর গাড়ি পেয়ে গেল একবার যদি পিছন ফিরে তাকাতি তাহলে তাদের ঘর মুটকে খেয়ে ফেলতাম আরে পাইছি এক জায়গায় সেটা তোর বলবো কমুনি কিন্তু শোন তোর এদিকে যাস না কেন কি হবো আহা কি হবো সে পরে কমুনি আমাকে বাইরে বন্ধ চল পিছন দিকে তাকাস না তাহলে গান মোটকাই দিব তুই কি আমাকে বোকা লাগছিস নাকি যে পিছন দিকে তাকাম আর গান মোটকাই দিব আরে না না দেখ ও কামুক তো সত্যি বলতেছে তোর পিছন দিকে তাকাস না যদি তাকাস তাহলে তো গুরু গান মোটকাই দিব আর এখন এখানে দাঁড়িয়ে থাকিস না আমাকে সাথে তাড়াতাড়ি চল হ্যাঁ চল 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 স্টপ কিরে সোনার উপর গাড়ি কোথায় আনলি তুই ও ঠিক আছে শোন সোনার উপর গাড়ি আমি যেহেতু আনি নাকি ইদুরের কাজ কি জানোস কি ইদুরের শুধু সোনার উপায় না ইদুরের জাদুর গাড়ি দাঁড়া জাদু সোনার উপর গাড়ি এনে অনেক গাড়ি এনে দাও এই দেখ কত সুন্দর কত সুন্দর আমরা মানে দেখ মনে হয় নাকি আচ্ছা ঠিক আছে দেখি মা আসলে গাড়ি গুড়ি পাইছি এই দেহ দিলা কি
অনেক সাহসী আছস এ পর্যন্ত কেউ পারে নাই এই সোনার উপর গাড়িটা নিয়ে যাইতে কিন্তু একমাত্র তোরা তিনজনই পারছস কিন্তু এই গাড়িটা তোরা পাবি না এটা শুধু আমার এর উপরে আমারই অধিকার আছে তে রূপার গাড়িটা আমার দিয়া দে না আমি নিয়া আবার কুইতা রাখমু না এই গাড়ি আমরা দিমু না দেখো এগুলো আমরা অসৎ কোনো কাজে খাটাবো না এগুলো মানুষের ভালো করার জন্য যারা অসুস্থ হয়ে থাকে বিনা চিকিৎসায় মারা যায়
চাকর জন্য আমরা সোনাগের উপর গাড়ি নিয়ে আসছি আমাদের কোনো অসত উদ্দেশ্য নাই ও বুঝতে পারছি আমি তো ভাবছিলাম তোরা খারাপ কিন্তু না তোরা অনেক ভালো আমি মন থেকে খুশি হইয়া তারপরে এই দুই সোনার উপর গাড়িটা দিয়া গেলাম সত্যি হ্যাঁ তুমি আমাকে কোনো ক্ষতি করবে না তো না আমি কোনো ক্ষতি করবো না কারণ তোরা অনেক ভালো তোরা তিনজন এই গাড়ির মালিক আচ্ছা ঠিক আছে এখন আবার যাওয়ার সময় বিদায় চলে গেছে ওই যতই হোক সব তো আমার বন্ধু আর ভালো করে দিই না ও তো লোভ করছিল আর তাছাড়া ও তো সোনার গাড়ি চুরি করতে চাইছিল ওরে মাফ করতে পারবো না ও এমনি থাক ওরে ভালো করলে যদি ও আবার এমন করে করবো না ওরা আমি দেখুন আর ভালো করে দিই আর কোন লোভ করবো না লোভ করলে আমি আজকে লোভ করছিলাম আমি মরতে নইছিলাম তুই আমার বাঁচাইছ সবাই সবসময় একটা কথা মাথায় রাখবি লোভে বাপ আর বাপে মৃত্যু চল চল